ডিয়ার ফ্রেন্ড, আজকের ভিডিওতে সমুদ্রের সবথেকে ডেঞ্জারাস প্রাণী সম্পর্কে বলতে যাচ্ছি। অতএব দেখতে থাকুন এবং জানুন। আপনারা নিশ্চয়ই ডলফিন নামক এই প্রাণীটিকে বিভিন্ন ওয়াটার পার্কে ট্রেনারদের কমান্ড শুনে খেলা দেখাতে দেখে থাকবেন। আমাদের তখন মনে হয় কত কিউট প্রাণী এটি, কিন্তু সমুদ্রের মধ্যে সবথেকে বড় শিকারী প্রাণী এটি। এর জন্য একে কিলার হুয়েল বা ঘাতক তিমি বলে। এটি অর্কা নামেও পরিচিত। একটি প্রাপ্তবয়স্ক অর্কা 23 থেকে 32 ফুট পর্যন্ত লম্বা ও 10 টন ওজনের হতে পারে এবং 50 থেকে 80 বছর পর্যন্ত বেঁচে থাকে। এরা সমুদ্রে ছোট ছোট গ্রুপ আকারে ঘুরতে দেখা যায়। এক একটা গ্রুপে 5 থেকে 30টা পর্যন্ত কিলার হুয়েল থাকে। এদেরকে পড বলে। এরা ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এরা সমুদ্রের অন্য একটি ভয়ঙ্কর প্রাণী হাঙ্গর এবং সি লায়ন সিল, এমনকি এই গ্রহের সব থেকে বড় প্রাণী নীল তিমিকেও শিকার করে থাকে। এরা তাদের শিকার নিয়ে খেলার জন্য কুখ্যাত। জল থেকে ডলফিন গুলোকে উল্টে দেয়, আইসবার্গের সিল গুলোকে দলবদ্ধ হয়ে ধুয়ে দেয়। তবে এরা মানুষকে অ্যাটাক করছে এরকম কোনো তথ্য এখন পর্যন্ত শোনা যায়। এদেরকে সব সাগরেই দেখতে পাওয়া যায়, তবে অ্যান্টার্কটিকা, নরওয়ে এবং আলাস্কার মতো শীতল জলে এদের বেশি দেখতে পাওয়া যায়। সো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।